আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা আসলে ডিফারেন্ট প্রোডাক্ট। তো আসলে আমরা এখন থেকে এয়ার কন্ডিশন, টিভি, ফ্রিজ থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টগুলো সেল করে থাকবো। সেই সাথে এগুলোর রিভিউগুলো আমি দিয়ে দেবো আপনাদেরকে, এবং কোন ব্র্যান্ডটা আপনার জন্য ভালো হতে পারে সেগুলোও জানিয়ে দেবো ইনশাল্লাহ। তার একটা ফার্স্ট ভিডিও বলতে পারেন, আজকে একটা এসি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আসলে গরমের যে অবস্থা, তাতে করে আসলে এসি না কিনলেই নয়, এমন একটা অবস্থা হয়ে গিয়েছি আমরা। আমাদের বাসা বা অফিস বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন উপায়ে এসি কিনতে হচ্ছে। অনেক সময় কিস্তিতে কিনতে হচ্ছে, অনেক সময় ক্যাশ টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো যাক, আজকে আপনাদের সম্মুখে একটু স্মার্ট এসি নিয়ে কথা বলবো, যেটা হয়তো আপনাদের বাজেটের মধ্যে অনেক ভালো হতে পারে। তো আর কথা নয়, চলে যাচ্ছে ভিডিওর মেইন আলোচনায়। তার আগে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আপনি চাইলে এই এসিগুলো সারা দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন, এবং আপনাকে এর জন্য কোনো কস্ট পে করতে হবে না, কুরিয়ার কস্ট অথবা। তো যাই হোক, আজকে যে এসিটা নিয়ে কথা বলবো, স্মার্ট ব্র্যান্ডের একটি এসি। এখানে এই স্মার্ট ব্র্যান্ডের মোটামুটি সব সেগমেন্টের এসি আছে, 1 টন, 2 টন, 1.5 টন, 2 টন। সেই সাথে ইনভার্টার এবং নন ইনভার্টার দুই ধরনের এসি পাওয়া যায়। নর্মালি আমাদের যদি এসি ব্যবহারটা খুবই সীমিত হয়, দেখা গেল যে আমরা হয়তো 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা এসি ব্যবহার করব, সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিই আপনারা নন ইনভার্টার এসি কিনবেন। যদি আপনারা দেখা যায় যে আপনাদের ব্যবহার হবে হচ্ছে 24 ঘন্টার মধ্যে মোটামুটি 16 ঘন্টা, 17 ঘন্টা বা 18 ঘন্টা, 20 ঘন্টাও হতে পারে, এমনটা যদি আপনার হয়, তাহলে অবশ্যই আপনি ইনভার্টার এসিগুলো ক্রয় করবেন। এটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট সাজেশন। তো আপনারা অবশ্যই এসি ক্রয়ের সময় মাথায় রাখবেন। তো আজকে যে এসি নিয়ে কথা বলবো, স্মার্ট ব্র্যান্ডের, আমাদের কাছে মোটামুটি 1 টন, 1.5 টন এবং 2 টন ইনভার্টার, নন ইনভার্টার সবগুলোই আছে। আপনি চাইলে আমাদের যে অথরাইজ শপ আছে, ব্র্যান্ড শপ আছে, সেখান থেকে নিতে পারেন, অথবা আমাদের কাছে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। ইভেন আপনি আপনার যে নিকটতম জেলা বা শহর আছে, সেখানে যদি স্মার্টের ডিলার থাকে, সেখান থেকেও আপনি এই এসিগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে আমি যেটা রেখেছি, 1 টন এবং 1.5 টন এসিগুলো রেখেছি। একটা হচ্ছে ইনভার্টার, একটা হচ্ছে নন ইনভার্টার। সাধারণত ইনভার্টার যে এসিগুলো এখানে মডেল আছে, নন ইনভার্টার সেটা হচ্ছে 1 টনের মডেল হচ্ছে 112 বিএস, তারপর হচ্ছে 1.5 টন হচ্ছে 118, আর 2 টন হচ্ছে 124। যদি আমরা প্রাইস ইস্যুতে চলে আসি, তাহলে হচ্ছে 1 টন যদি আপনি কিনতে চান, তাহলে হয়তো আপনাকে 39,000 টাকার মতো খরচ করতে হবে। সেই সাথে আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 2 বছর ফুল ওয়ারেন্টি পাবেন। এরপর যখন আপনি দেখা যাবে যে আপনি 1.5 টন নিতে চাচ্ছেন, 1.5 টনটা নিতে চাইলে হয়তো আপনাকে 49,000 টাকা খরচ করতে হবে। ওয়ারেন্টি পলিসি সেম অ্যাজ, এটা হচ্ছে নন ইনভার্টার এসির ক্ষেত্রে। এরপর যে আপনি 2 টনগুলো নিতে চান, 2 টনগুলো নিতে গেলে হয়তো আপনাকে মোটামুটি 59,000 টাকার মতো খরচ করতে হতে পারে। এটা মোটামুটি আমাদের স্পেশাল অফারে এগুলো প্রাইস, এর এমআরপিগুলো আরও অনেক বেশি আছে। আর মোটামুটি আপনার বাজেটের মধ্যে যদি আপনি এসি কিনতে চান, তো আমার মনে হয় যে বর্তমান মার্কেটে 1.5 টন, 1 টন, 2 টনগুলো এটাই সবচাইতে সাশ্রয়ী প্রাইস, এবং আপনার অনেক উপকারে আসবে বাজেটের মধ্যে হওয়ার কারণে। তো বন্ধুরা, এরপরে যদি আমি ইনভার্টার এসিগুলোতে যাই, তাহলে তো ইনভার্টার এসি আপনি 1 টনগুলো যদি নিতে চান, তাহলে হয়তো আপনাকে 45 থেকে 47,000 টাকার মধ্যে হয়ে যাবে স্মার্ট ব্র্যান্ডের এসিগুলো। যদি আপনি 2 টন নিতে চান, তাহলে হয়তো আপনি 58 থেকে 59,000 টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি আপনি 1.5 টনগুলো যদি নিতে চান, তাহলে হয়তো 58 থেকে 59,000 টাকা, মিস্টেক হয়েছে। আর আপনি যদি 2 টনগুলো নিতে চান, সেক্ষেত্রে হয়তো 69,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আপনার ইনস্টলেশন এবং ডেলিভারি চার্জ একদম ফ্রিতেই থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ধরনের এসিগুলো চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার যদি কখনো ওয়ারেন্টির ক্লেম হয়, আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেই আমাদের টিম চলে যাবে, অথবা আপনি আমাদের কাছে পাঠিয়ে দিয়ে ওয়ারেন্টিগুলো নিতে পারেন। এক্ষেত্রে শুধু কম্পিউটার ভিশনে পাঠাতে হবে এমনটা না, সনি স্মার্টের যে কোনো শোরুম থেকে আপনি এই ফ্যাসিলিটিসটি পেতে পারেন। সেই সাথে আমাদের সারা দেশে শক্তিশালী ওয়ারেন্টি নেটওয়ার্ক আছে, সেখান থেকে আপনি আপনার ওয়ারেন্টি সার্ভিসটা নিতে পারবেন। তো বন্ধুরা, আর কথা নয়, আপনি যদি চান এই ধরনের এসিগুলো সংগ্রহ করতে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে, অথবা ফিজিক্যালি রংপুরে এসে সংগ্রহ করতে পারেন। এগুলো আমাদের শোরুমে সবসময় থাকে এবং থাকবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। এসির ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। এই এসি নিয়ে আরও বিস্তারিত ধীরে ধীরে আমি আপনাদেরকে জানাবো, এটা হয়তো পর্যায়ক্রমে চলে আসবে। আজকে জাস্ট একটা প্রাইজিং ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।